এস মজুমদার কায়োপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? জহির। রোহিত? হ্যাঁ, জহির। জহির উনি, ওনার নাম হচ্ছে জহির। উনি বাসা কোথায়? সুজানগর বাসা। ওনার সমস্যা হয়েছে, ওনার হিপ জয়েন্টটা খারাপ হওয়ার কারণে উনি যান বড় বড় মেডিকেল কলেজ হাসপাতাল, এবং সেখানে উনি প্রথমে দেখান এখানে, তারপর যান এখানে, তারপর এখানে, তারপর আছে ময়নামতি মেডিকেল কলেজ। আর কোথায় গেছেন? পূজাইতরি, মানে কুমিল্লা মেডিকেল কলেজ। তো সব জায়গায় যাওয়ার পর ওনাকে ওনারা মানে কিডনি থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যেখানে পরীক্ষা করেন, কিন্তু বাস্তব অর্থে ওনার যে সমস্যা, উনি দ্বারা কি অসুবিধা কি হয়? ওনার মাথায় সমস্যা এবং পায়ের সমস্যা, ঠ্যাঙ্গের সমস্যা, দুই জায়গায় সমস্যা। এই সমস্যা নিয়ে উনি কতদিন? আড়াই মাস থেকে 3 মাস পর্যন্ত ওনার এই সমস্যাটা চলতেছে, কিন্তু সুরাহ কিছুই হয় নাই। ডাক্তার সাহেবগণ যেখানে চিকিৎসা করেছেন, ওনার হাঁটু ভুলে যায়। হাঁটু ভুলে গেলে শুধু হাঁটু থেকে কি খালি পানি বাইর করে দিয়া আবার পানি ঢুকাইয়া দেয়। দিয়ে পরে উনি হয়তো 2-1 দিন একটু কি ব্যথা বাইরে যায়, ব্যথা এটা দুধ দেওয়ার এটার পরে আর ব্যথায় ঘুমাইতে পারে না, কিছুই করতে পারে না। আপনারা যেখান থেকেই আমার ভিডিও দেখেন আর যেখান থেকেই কিনা বলে ভিডিওগুলো শুনেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনি এদিক থেকে ওই দিকে ঘুরতে পারতেছেন না, শোয়া যায় না, কোনোভাবে শুইতে পারতেছেন না। সেই ক্ষেত্রে আপনাকে সবার আগে চেক করা দরকার আপনার হিপ জয়েন্ট কি অবস্থায় আছে। কারণ আমরা জানি হিপ জয়েন্ট মানব দেহের সেন্টার অফ মাস, সেন্টার অফ গ্রাভিটি। যে হিপ জয়েন্ট ঠিক থাকলে আপনার পা ঠিক থাকবে, আপনার মেরুদণ্ড ঠিক থাকবে, এবং আপনার ঘাড় ঠিক থাকবে, সব কিছু ঠিক থাকবে। তো সুতরাং হিপ জয়েন্ট নিয়ে আমরা অনেক কথা অনেক ভিডিওতে বলেছি, অনেকবার অনেকভাবে দেখাইছি। তো এই আজকে আমাদের এখানে অনেক ঝামেলার কারণে আমরা এটা এখন দেখাতে পারবো না ওনাকে ওইভাবে যে কিভাবে চেক করবেন, কারণ আমরা এই চেকটা বহুভাবে করে দেখেছি। তারপর থেকে আমরা ওনার চিকিৎসার জন্য আজকে নিয়েছি ওনাকে। আমরা ওনার চিকিৎসা পর্যায়ক্রমে চিকিৎসার ধারাবাহিক ভিডিও দিব, আপনারা প্রত্যেকেই পাবেন। আমরা আমাদের প্রথম সেশন চিকিৎসা শেষ করি, এবং চিকিৎসা শেষে ওনাকে আমরা হাঁটতে দিয়েছি। কতক্ষণ? 1 ঘন্টা। 1 ঘন্টা না, প্রায় 40 মিনিট আমরা হাঁটতে দিয়েছি। অপর দিকে এটা ওটা তো আগে তোলেন আর দৌড়াতে তোমার দৌড়া নামান আস্তে নামান তোলেন নামান। আবার একটা বলেন, এক হাত দিয়া শুধু ঘুমাতে তো হে তো না কোন সমস্যা হচ্ছে ব্যথা? তাই আমি তাই না। আচ্ছা, তুই দাঁড়া, তুই যাবে দাঁড়া। আপনাকে এই যে এতদিন যে আপনি ডাক্তার দেখাইছেন, বিভিন্ন হাসপাতালে দৌড়েছেন, এটুকু উন্নতি কেউ দিতে পারছে না? কেন পারে নাই? রোগটাই ধরতে পারে নাই, তাই না? এখন নিজের কাছে ভালো লাগেনি, ভালো জীবন মনে করেন। আচ্ছা, তো খুশি তো? আজকে চিকিৎসায় খুশি?
আচ্ছা তুমি তো কি অবস্থা রো তোমার আমার তো বচ্চা ভাই তোমার বচ্চা ভাই এই নিয়ে তুমি যত দৌড়াইছো আজকে একটু ভালো লাগলো এতদিন কোন ডাক্তারের তোমার কোনো লাভ হয়েছে না আজকে একটু ভালো লাগলো আজকে একটু ভালো লাগলো এতদিন কোন ডাক্তারের কাছে কোনো লাভ হয়েছে না পুজোর টাকা নষ্ট করলাম আজকে একটু ভালো লাগলো টাকা কি পরিমাণ টাকা খরচ করছো কত আর লাখের উপরে টাকার উপরে খরচ হয়ে গেছে তার কিন্তু রোগের কাছেও পৌঁছাইতে পারেন নাই কেউ কেন পারেন নাই এটা আমি জানি না উনি দেখান নাই এরকম অনেক ডাক্তার অনেক কম আছেন এবং সব বড় বড় ডাক্তার সাহেব অপরদিকে সব মেডিকেল কলেজ মেডিকেল কলেজ তারপরে হলো মেডিকেল হাসপাতাল যেগুলো দেখাইছেন উনি সবগুলোই দেখাইছেন কিন্তু আমরা প্রথম দিনে ওনাকে একটু নিচে বসে থাকেন তো একটু ওঠেন বল নিচে বসে বসেন আসলে বসেন এই এভাবে বসতে পারতেন এইভাবে বসতে পারতেন না আগে না এইভাবে বসতে পারতেন না আজকে নতুন বিছানায় শুতে পারতেন না আজকে নতুন জীবন একটা রোগীকে নতুন জীবন দেন প্রতিদিন তাহলে আপনি দোয়া পাবেন অনেক দোয়া করবে রোগীরা সে 5 ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবে খাইতে উঠতে বসতে চলতে দোয়া করবে আপনি ওই রোগীর দোয়ায় আপনি অনেক কিছু পেয়ে যেতে পারেন খুদা হাফেজ হিপ জয়েন্ট অ্যাডজাস্টমেন্টের প্রথম সেশনের চিকিৎসা গতকালকে আমরা দিয়েছি আজকে দ্বিতীয় সেশনের চিকিৎসা চলছে পাঠান আমরা কোন রকম রিপ্লেসমেন্ট ছাড়াই এটা অপারেশন ছাড়া এবং এটা কেটে বদলানো ছাড়াই হিপ জয়েন্ট ঠিক করে থাকি অনেকেই হিপ জয়েন্ট সম্পর্কে বুঝেন না হিপ জয়েন্ট হচ্ছে আমাদের এখানে যে বোনটা আছে এটা হিপ বোন এর ভিতরে একটা বল আছে এর নাম হলো হিপ জয়েন্ট হিপ সকেট হিপ প্লেট এবং এখানে কার্টিলেজ সহ অন্যান্য অনেক জিনিস থাকে যা আটকে যায় অ্যাঙ্কোলাইজিং এর কারণে এই সুতরাং হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং হইলেই আপনারা ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার সাহেবগণ বিভিন্ন হাসপাতাল ওনার কিডনি পরীক্ষা করে ওনার হাঁটুতে ইঞ্জেকশন দেয় হাঁটুর থেকে সমস্ত রড বের করে ফেলে তাই না কতদিন 3 মাস পর্যন্ত শুধু হাঁটু থেকে রড বাইর করে
হাঁটু ফুলে গেছে, হাঁটুতে পরে পানি জমছে, কিসের পানি জমছে আমি জানি না। অপরদিকে আমাদের এখানে কালকে আসে, আমরা কালকে প্রথম চরণ চিকিৎসা দিয়েছি, আজকে দ্বিতীয় চরণের চিকিৎসা চলছে। তাই ওনার আজকে সকালে কতটুকু হাঁটছেন? অনেকক্ষণ হাঁটছেন। রাত্রে ঘুম এসে ভালো? আচ্ছা, তো যে লোকটা 3 থেকে 4 মাস পর্যন্ত ঘুম দিতে পারেন নাই আপনারা বড় বড় হাসপাতাল খুলে বসে আছেন কেন আমি জানি না। তো এই 3 থেকে 4 মাস পর্যন্ত একটা লোকের রোগটা আইডেন্টিফাই করতে পারলেন না কেন, সেটাও আমার জানা নাই। আজকে যদি বলতেন যে আপনারা যে তোমার হিপ জয়েন্ট খারাপ হয়ে গেছে, তুমি আমাদের কাছে চিকিৎসা নাই, তুমি অন্য কোথাও চলে যাও, এই যেখানে যারা হিপ জয়েন্ট ঠিক করে তাদের কাছে চলে যাও, যারা হয় রিপ্লেসমেন্ট করো, নাইলে অ্যাডজাস্টমেন্ট করো, নাইলে যেভাবে পারো তুমি হিপ জয়েন্ট ঠিক করো, তাইলে রুগীটা খুশি হইতো, রুগীর এতগুলো পয়সার কষ্ট নষ্ট হইতো না। অপরদিকে রুগী আরো দ্রুত এই কাজে করবে, ফেরত যেত। এবার আপনি মনে করেন আজকে থেকে কাজে যেতে পারবেন? কোনো ব্যথা আছে এখানে? এখানে কোনো ব্যথা আছে? নরম হয়েছে? নরম হইলো কেন? আমরা কি ওষুধ দিছি? এভাবে যখন পাটা কোনো দিকে ঘুরে না, ধরে নেবেন যে আপনার হিপ জয়েন্ট খারাপ। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসবাস করেন না কেন, আপনি ওই যাত্রিত ভাবে ডাক্তারের কাছে যাওয়ার পর অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করার পর অনেক টাকা খরচ করার পর আমার এখানে আসেন। তো সুতরাং এত টাকা খরচ করার আগেই যদি আপনারা একটা ফিজিক্যাল টেস্ট করেন, অথবা হিপ জয়েন্টে একটা এমআরআই করেন, অথবা সিটি স্ক্যান করেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার রোগটা কোথায়। কোমর ব্যথা হইলেই ভিএলআরডি নয়, হাঁটুতে ব্যথা হইলে হাঁটু ব্যথা নয়, গোড়ালিতে ব্যথা হইলে গোড়ালির ব্যথা নয়। সমস্যা হচ্ছে ওনার হিপ জয়েন্ট খারাপ হয়ে যাওয়ার কারণে রক্ত চলাচল করে নাই হাঁটুতে। দুই হাঁটুতে দুই পায়ে রক্ত চলাচল ছিল না, বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার ফলে ওনার হাঁটু ফুলে যেত, বড় বড় হয়ে যেত, হাঁটুর মধ্যে এরকম কামড়াইতো, সারাক্ষণ এইভাবে কামড়াইতো, মনে হয় যে কি যে পোকামাকড় ঢুকে গেছে, ব্যথা করতো। কিন্তু আসলে আমরা গতকালকে যখন হিপ জয়েন্ট অ্যাডজাস্টমেন্ট করে ছেড়ে দিই, উনি ভালোভাবে ঘুমাইছেন এবং আজকে সকালে অনেকক্ষণ হাঁটছেন। তো ওনার চিকিৎসা এখনো শেষ হয় নাই। আমরা বলবো না যে 2টা সেশন চিকিৎসা বা 3টা সেশন চিকিৎসা দিয়ে হিপ জয়েন্টের চিকিৎসা হয়ে যায় না। হিপ জয়েন্টের চিকিৎসা প্রপার চিকিৎসা হইলে
10 থেকে 15টা 20টা চিকিৎসা লাগে। দৌড়ান, জায়গা দৌড়ান, জায়গা দৌড়ান, জায়গা দৌড়ান, দৌড়ান। ওইটা ওইটা উঠান, পার করবো, নামান, জায়গা দিবেন, সুতরাং বডি সোজা করেন। এই কোথাও লাগছে, কোনো সমস্যা হয়েছে? হয় নাই, রাখেন। হ্যাঁ, আমরা 2 দিন চিকিৎসা দিলাম, তাই না? গতকালকে এবং আজকে এই 2 দিন চিকিৎসা দেওয়ার পরে আমরা এই রোগীটাকে 20 কেজি ওজন উঠানোর ক্ষমতা দিয়ে দিছি। উনি 20 কেজি ওজন উঠাইতে পারছেন কোন রকম সমস্যা ছাড়া। আজকে থেকে ওনাকে সকল কাজের অনুমতি দিয়ে দিছি। উনি যত কাজ করবে, যত দৌড়াবে, যত হাঁটবে, ওনার জন্য তত ভালো। অপরদিকে আপনার কাছে এখন কেমন লাগে? ভালো লাগে। কতদূর ভালো লাগে? পুরা ভালো লাগে। আচ্ছা, পুরা ভালো। উনি পুরা ভালো হন নাই, অনেক ব্যথা ওনার শেষ হয়ে গেছে। ওনাকে আমরা আরো 3-4টা চিকিৎসা দিয়ে পরে লম্বা লম্বা সময় দিয়ে একটা চিকিৎসা দিব। এই অপরদিকে আজ থেকে কাজ করতে পারবেন তো? পারবে। খুশি তো?